আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা খুবই স্পেশাল একটি ভিডিও, কারণ এটা হচ্ছে এসি কেবিন হারভেস্টার। জানাবো এর দাম কত এবং এর ফুল স্পেসিফিকেশন। তাই ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। ভিডিওতে আপনারা যে হারভেস্টারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলা মার্কের একটি প্রোডাক্ট, মার্কসান কেবস MS-1200 কম্বাইন্ড হারভেস্টার এসি কেবিন হারভেস্টার। কৃষি খাতের জন্য চ্যালেঞ্জ হয়ে ওঠা শ্রমিক সংকট মোকাবেলায় জোর দেওয়া হচ্ছে আধুনিক কৃষি প্রযুক্তির ওপর। বর্তমানে দেশের জমির চাষাবাদের 90% কাজে ব্যবহৃত হচ্ছে আধুনিক কৃষি প্রযুক্তি। তারই ধারাবাহিকতায় বাংলার মাঠে চলছে ফুল রেঞ্জের ফুল ফিড মার্কসান হারভেস্টার, যা একই সাথে ধান, গম, ভুট্টা, সরিষা কাটা, ঝাড়াই, মাড়াই ও সংগ্রহের কাজে ব্যবহৃত হয়। উন্নত প্রযুক্তিতে তৈরি সুপার ট্রাকশন প্রদানকারী ক্রাউলার মার্কসান কেবস MS-1200 এসি কম্বাইন্ড হারভেস্টার কাদামাটি কিংবা রুক্ষ ভূখণ্ডে খুব সহজেই চলতে পারে। দেখাবো কেবিনের ভিতরের অংশ। এসি কেবিনের ভিতরে রয়েছে খুবই হাই টেকনোলজি সম্পন্ন একটি মনিটর। এই এসি কেবিনওয়ালা হারভেস্টারটির আওয়ার মিটার, ইঞ্জিন RPM, ইঞ্জিন টেম্পারেচার সহ যাবতীয় সব কিছু দেখতে পারবেন এই মনিটরের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন RPM লিভার। এই RPM লিভার যখন হাইতে দেওয়া হবে তখন ইঞ্জিন ফুল RPM এ থাকবে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 2600+ RPM হয়েছে। এবং এর পাশেই রয়েছে একটি এসি প্যানেল এবং রয়েছে একটি ফ্যান। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফসল আনলোডিং পাইপের বাটন। আপনি কন্ট্রোল লিভার ছাড়াও শুধু এই বাটনগুলোর মাধ্যমেই আপনি ফসল আনলোডিং পাইপ আপ এবং ডাউন, ডানে এবং বামে ঘোরাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মেশিন অপারেটিংয়ের বাকি লিভারগুলো। মার্কসান কেবস MS-1200 এই এসি কেবিন হারভেস্টারটির মূল্য হচ্ছে 36 লাখ টাকা। 50% ভর্তুকি পরবর্তী মূল্য 19 লাখ টাকা এবং 70% ভর্তুকি পরবর্তী মূল্য 13 লাখ টাকা। এখন আপনাদের জানাবো ইঞ্জিন সম্পর্কে। এটা হচ্ছে 4 সিলিন্ডার ডিজেল ইঞ্জিন, 120 হর্স পাওয়ার সম্পন্ন এবং এর ট্রান্সমিশন সিস্টেম হচ্ছে হাইড্রোলিক প্লাস HST 3F3R এবং ফুয়েল কস্ট হচ্ছে প্রতি 1 একর জমির জন্য 12 লিটার ডিজেল ম্যাক্সিমাম এবং ঘন্টায় 1.5 একর থেকে 1.5 একর জমি হারভেস্ট করতে পারে, অর্থাৎ ফসল সংগ্রহ করতে পারে। এই কম্বাইন্ড হারভেস্টার মেশিনটির গ্রেইন ট্যাঙ্কার এর শস্য ধারণ ক্ষমতা 18 থেকে 19 মণ। এবং আপনারা এই হারভেস্টারটি সম্পর্কে যদি কারোর কোনো মতামত অথবা কমেন্ট থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।